নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে রান্না করব নতুন স্টাইলে চিকেন কষা। তাই প্রথমে আলুটাকে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিলাম। এবার ওই তেলেই দিয়ে দিলাম গোটা জিরে, পেঁয়াজ কুচি, আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ও লবণ দিয়ে ভালো করে এটাকে ভেজে নিলাম। এবার এই মশলাটাকে বেটে নেব। তারপরে তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা ও জিরে। এটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম ভেজে বেটে রাখা সেই মশলাটা ও হলুদ আর লঙ্কার গুঁড়িটাকে কষিয়ে দিয়ে দিলাম মাংসটাও কিছুক্ষণ কষানোর পরে দিয়ে দিলাম আলুটা দেওয়ার পরেও খানিকক্ষণ কষিয়ে নিলাম। আর তোমরাও বাড়িতে এরকমভাবে ট্রাই করে দেখবে, খুব সুন্দর হয়েছিল। এবার দিয়ে দিলাম গরম জল দিয়ে রান্না করলে মাংসটা খুব সফট ও তাড়াতাড়ি হয়। তারপরে গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম।